গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, তাই আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের বাড়িতেও পুজো রয়েছে, তোমাদেরও আজকে কার কার বাড়িতে পুজো রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তো চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করা যাক। এখন ঘড়িতে প্রায় 9:30 বাজে, আর সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন চলো বাকি কী কাজ বাকি রয়েছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা অবশ্যই একটু স্পেশাল হতে চলেছে, তো পুরো ব্লগটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি খুবই ভালো লাগবে। এদিকে দিদি এখন পাখিগুলোকে সব খাবার দিচ্ছে, আর আজকে একটা গুড নিউজ রয়েছে, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো আমাদের চুটকি হাড়ি থেকে বেরিয়ে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখে বেরিয়ে নিচে ঘুরে বেড়াচ্ছে, দেখতে দেখতে বড় হয়ে গেছে দেখো। আর এখন ওইখানে হাড়িতে রয়েছে আরো দুটো বাচ্চা। আর একটা গুড নিউজ রয়েছে, দাঁড়াও সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আন্ডা দিয়েছে। কে দিয়েছে বলো তো? দাঁড়াও বলছি। এই যে এই মহারানী আন্ডা দিয়েছে। একে আলাদা করে দিয়েছি যেহেতু এখনো বয়সে অনেক ছোট, তাও আন্ডা দিচ্ছে। ডিমটা দিয়েছে, ডিমটা কি করি বলো তো? এই যে হাঁড়িটাতে, এই হাঁড়িটাতে যে ডিম দিয়েছে এর মধ্যে দিয়ে দিই। ওরা দেখি একসেপ্ট করে নেয় তো ভালো। চলো দেখি ফোটে কিনা ডিম থেকে কোনো বাচ্চা কাচ্চা। আর এদিকে মা সকালবেলায় সব বাসনপত্র ধুয়ে রেখেছে। দিদি আগের দিনই বের করে রেখেছিল, ধোয়া হয়নি, সেগুলো সব ধোয়া কমপ্লিট। ওষুধ খেয়েছো? হ্যাঁ, কখন? সকালে মুড়ি খেয়ে তারপরে ওষুধ খেয়েছো তো? ঠিক আছে। আর জ্বর কেমন আছে এখন? শরীর কেমন আছে? এখন জ্বর নাই। ঠিক আছে তো শরীর? আচ্ছা। আর এদিকে দেখো এদেরকে খেতে দিয়েছি, কিভাবে ছেলিয়ে ফেলিয়ে খাচ্ছে। খাওয়ার কোনো ভদ্রতা নেই। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কতটা কলমি শাক দিয়েছে, এটুকুনি পড়ে আছে। কলমি শাক হচ্ছে ওদের কাছে বিরিয়ানি, সে আর না খেয়ে থাকে। এখন ডিমটাকে দেখো কায়দা করে হাঁড়িতে ঢোকাচ্ছে দিদি। ঢুকিয়ে দিয়েছে। দেখ তো নিচে রেখে খাওয়ায় কিনা আদৌ। সকালবেলা কিন্তু একবার খাইয়েছে। খেয়াল রাখতে হবে, না খাওয়ালে হাঁড়িতে ঢুকিয়ে দিতে হবে। এই দেখো হাঁড়ির ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আজকে আমাদের গাছে প্রচুর ফুল ফুটেছে। ওই দেখো দিদি ফুল পাড়ছে, দেখাচ্ছি দাঁড়াও কত ফুল ফুটেছে। ভালোই হয়েছে বল। আজকে লক্ষ্মী পুজো, ভাবছিলাম জলপদ্ম কিনবো, এখানে পদ্ম ফুটে গেছে, ভালো হয়েছে বল। আসতেছে, এর গাছটাই ভেঙে ফেলবি তুই। এনে দেখো কালকে ফুল কিনে এনেছিলাম, যদি ফুল না ফোটে বেশি, দেখো গাঁদা ফুল জবা ফুলগুলোও কেনা, কিন্তু দেখি আজকে ভালোই ফুল ফুটেছে। সব থেকে ভালো হয়েছে লক্ষ্মী পুজোর পদ্ম ফুল ফুটেছে, তিনটে পদ্ম ফুল। এই সাজিতে ধরবে না, পড়ে যাবে। একটা কোনো প্যাকেট নিয়ে নে। শুরু হয় না এগুলো? অনেক দিন পর কুন্দ ফুল ফুটেছে। এবার গরমে কিন্তু এই ফুলটা দেয়নি একদমই। না, আবার বড় সাইজের হয়ে গেছে, ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ, আসলে ছোট ছিল তো গাছগুলোর জন্য ছোট ছোট ফুল দিত। কালারটা না খুব ভালো লাগে। আর আছে জবা, এই যে উপরে, এই যে দেখতে পাচ্ছিস না, এই যে এখানটাতে। আমি পারবো না এখান থেকে নিতে। এই গাছটা কেমন একটা মরে মরে যাচ্ছে, আর থোকা নীলকণ্ঠটা তো মরেই গেল মনে হচ্ছে। এখানে একটা জবা ফুল ছিল, তুলেছিস? হ্যাঁ, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি আয়। এগুলো কেনা ফুল, আর এগুলো আমার বাড়ি। এক বালতি ফুল হয়েছে আজকে আমাদের। এক বালতি ফুল, মানুষের সাজিতে ফুল তুলে আমি বালতিতে ফুল তুলেছি। অনেক বছর পরে আজকে আলপনা দেবো, দেখি কতটা পারি। তুলো বেশি জল দিবি না, আর দেবো আর একটুকুনি দে। ঠিক আছে। হ্যাঁ, এটা খড়ি মাটি কম মুলতানি মাটি মনে হচ্ছে আমার দেখে।
দেখ মুলতানি মাটি, খড়ি মাটি তো সাদা সাদা হয় রে। হ্যাঁ, আজকাল সবই ভেজাল, এনে তুলো, ভেজালের দুনিয়া। ওপরে তুলোগুলো নিস না, দাঁড়া ভিতর থেকে নে। তুই কি প্রথমে এঁকে নিবি না একেবারে ডাইরেক্টই আঁকবি? এমনি এঁকে দিই। ঠিক আছে। এই দেখো কালকে হিজিবিজি করে কোনোভাবে টুনি লাইটটা দিয়েছি। এই টুনি লাইটটা না খুব বাজে, তারগুলোই বেশি, লাইটটা কম। কি দেখে এনেছিলাম জানি না। আর ঠাকুরের পেছনে এটা দিচ্ছি। আমি যেরকম বললাম ওটা কিছু সিম্পলের মধ্যে কর। প্রথমে ঘট বসানোর জায়গাটা একটা করে নে। এখানে বসাবো। উপরে ঘট বসাবি? হ্যাঁ, নিচে রাখবো না। তাহলে নিচে কিছু একটা আঁক। গোল আঁকবি না খোপের মধ্যে আঁকবি? গোল আছে। আঁক, কম্পাস দিয়ে করে নে। এই তো গোল হয়ে গেছে। এই আগে ছোটবেলায় মনে আছে থালা বসিয়ে বসিয়ে করতাম, ছোট থালা, বড় থালা, মেজো থালা। এখনো তাই নিয়ে এসে করি। এখনো সেটাই কর। আলপনা দেওয়া হয়ে গেছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। খুব একটা ভালো হয়নি, নিন্দা করো না, ঠিক আছে? দি দেখাবো? ভালো হয়নি, বেশি তুলিস না। ভাল লাগছে, একটু ভালো হয়নি। আমার ভাল লেগেছে। চালটাকে ধুয়ে ভালো করে এখানে এড়িয়ে দিয়েছি, শুকাত দিয়ে দিয়েছি। আজকে পোলাও হবে তো, এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। লক্ষ্মী পুজোর দিনও বৃষ্টি, প্রত্যেকবার এরকম বৃষ্টি হয় না, কি সুন্দর রোদ হয়। সকাল দিয়ে শুরু হয়েছে বৃষ্টি, ভাল লাগে না বৃষ্টি পড়ছে। দিদি রান্নার জন্য মিক্সিতে আদা আর লঙ্কা বাটছে। গরমের মধ্যে ইয়ে দিচ্ছ তো কি রান্না হচ্ছে তোমরা দেখো। এখানে হচ্ছে কষা কষা আলুর দম, মশলা কষানো হচ্ছে এখন। আর এখানে হচ্ছে পোলাও পোলাও হচ্ছে, হচ্ছে। এখনো হয়ে ওঠেনি। আমাদের দুজনেরই এখন স্নান হয়ে গেছে, এখন চলো পুজোর কাজ শুরু করে। এই দেখাচ্ছে নতুন নাইটি পরেছি, আমার দিদিও নতুন নাইটি পরেছি, দেখো। আমিও করেছি। মাটি রয়েছে এখানে, না আমি নিয়ে আসবো। এখন দিদি পুজোর জন্য সব রেডি করছে। এটা তো সেই ভেজা দিতে হবে, একটুখানি দিলে তাহলে এমনি একটা গোল করে নিয়ে আসি মাটির ঘটে। হ্যাঁ ঠিক আছে, যেখান থেকে টবের থেকে মাটি নিয়ে নিলাম। চল এ দিয়ে নে, দেখ পুরো গোল করে এনেছি, চ্যাপটা করে দিয়ে দে। আগে ঘরটা বসিয়ে দে। হ্যাঁ তো ওইটা রাখা যেতে পারতো, তাহলে ঘরটা যদি ওটার উপরে বসাচ্ছি। কি রাখবি? ভালো হতো না, এই যে ফুলের মতন ওইটা। না ওটা কালারটা নষ্ট হয়ে যাবে। এর মধ্যে দেবো হচ্ছে
করে নিই, এদিকে আমি গুছাতে থাকি আর ওদিকে দিদি গুছিয়ে নিই, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। আর এখন এই যে ভোগ রান্নার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। আমাদের পুজোর সব কিছু গোছানো হয়ে গেছে। আর আমরা যেহেতু নিজেরাই পুজো করি তো ঠাকুরমশাই আসার কোনো ব্যাপারই নেই। আর এই যে আমার দিদি এখন পুজো করতে বসেছে। এখানে দিতে পারি, তাই তো? হবে বহু কষ্টে করে দিন যাপন, ভাজ্যা পুত্র ত্যাজি কেউ দেশান্তরে যায়, বিষ পান করে কেউ ক্ষুধার জ্বালায়, জগৎবাসীর দুঃখ কব আর কত, দুঃখের জ্বালায় তারা জলে অবিরত, তুমি মাগো কৃপাময়ী আনন্দদায়িনী, নির্দয়া তাদের প্রতি কেন হলে শুনি, যদি না করুণা করো মানবের প্রতি, কেমনে তাদের বলো ঘুচিবে দুর্গতি, নারদের কথা শুনি লক্ষ্মীমাতা বলে, দুঃখ তারা পায় সবে অধর্মের ফলে, না মানে নিষেধ বাক্য শাস্তে অবিশ্বাসী, মিথ্যা বাক্য সদা কয় নয় সত্যভাষী। বাবাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, বাবাকেও খেতে দিয়েছি, আজকে লক্ষ্মী পুজো বলে কথা তাই। আচ্ছা দিদি খুব সুন্দর এখানে লক্ষ্মীর পা করে দিয়েছে, দেখো। একদম ওই শেষ অবধি। আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ বাড়ছি পাড়ায় যাদের যাদেরকে প্রসাদ দিতে হবে দিদি করছে। আমি হাঁপিয়ে গেছি, আমি একা সব ভোগ করেছি, তাই তো দিদি? ওই সব ভোগ করেছে, আমি শুধু ঠাকুরের সামনেটুকু গুছিয়েছি। সেটাই বা কম কি, সব থেকে বড় কথা এই আলপনাটা দেওয়া ছিল বল। হ্যাঁ, আর সব থেকে আমার ভালো লেগেছে টাইমটাতে করেছিলাম, নইলে আর পরে হতো না। ভেবেছিলাম স্নান করে উঠে করবো, হতো না, তখন করে নিয়েছি, বেঁচে গেছি। আর কালকে বিশেষ করে নাড়ুটা করে রেখেছিলাম বল। আচ্ছা, ছুটি ছুটি লেগে যেত নান করতে গেলে। আবার ওই পাটা বেশ ভালো লেগেছে, পুরো ঘরে যে পাটা দিয়েছিস খুব সুন্দর হয়েছে। মায়ের সবার আগে চালকলা মাখা চাই, আমাদের বাড়ি প্রত্যেকের চালকলা মাখা দারুণ লাগে খেতে। এই দেখো চালকলা মাখা। এখন আমরা যাচ্ছি প্রসাদ দিতে। বাড়িতে আমার বোনেরা দেবে, আমার বোন প্রসাদ দেওয়া কমপ্লিট। এবার আমাদের জোর খিদে পেয়েছে, আমাদেরও কিছু খেতে হবে। প্রসাদ দেওয়া হয়ে গেছে, এবার নিজেদের তো একটু খেতে হবে। একসাথে দুই বাড়ির থেকে প্রসাদ দিয়ে গেছে বল। এই একটা ঢালতে গিয়ে, আর এটা আর একটা কাকুর বাড়ি থেকে দিয়ে গেছে। সব জগা খিচুড়ি হয়ে গেছে থালা ঢালতে গিয়ে। ওই যাই হোক, সব তো পেটেই যাবে বল, একসাথে দুই বাড়ির থেকেই দিয়ে গেছে। এটা তো অনেক কিছু দিয়েছে। চলো অনেকটাই রাত হয়ে গেছে, এখন রাতের খাবার খেয়ে নিই। আজকে রাতের খাবারে কি হয়েছে চলো দেখাচ্ছি। বললাম না দুপুরবেলা আজকে করেছি পোলাও, আর এখানে করেছি পুরো লাল লাল ঝাল ঝাল আলুর দম। খেতে কেমন হয়েছে দিদি? হেভি হয়েছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের দিনের মতো টাটা, গুড নাইট। গুড নাইট, টাটা।